ডাকে আমার, কে কর্ণ কর্ণ বলে ডাকে আমার। এই ডাক আমি কতদিন আগে শুনেছি, এই ডাক আমার কত চেনা কত জানা। কে ডাকে আমায় কর্ণ কর্ণ বলে? একটিবার দেখা দাও না মাতা, কে তুমি একটিবার দেখা দাও না। শুনতে শুনতে আমার অন্তর ফেটে যাচ্ছে কেন? এই ডাকে আছে কত মায়া কত মমতা কত ভালোবাসা। তুমি একটিবার দেখা দাও না কে মাতা, তুমি একটিবার দেখা দাও না। দেখা দাও, পাণ্ডব জননী কুন্তি প্রণাম তবু চরণে মাতা, প্রণাম তবু চরণে মাতা। আর একটু বড় শুরু হবে তোমার পুত্রদের সঙ্গে আমার মহারণ, আমার চিরশত্রু অর্জুনের সঙ্গে মহারণ। এমন সময় তুমি কেন শিশু মাতা? তবু অর্জুন জননী কুন্তি পুত্র না। তুই বার বার আমাকে অর্জুন জননী বলে ভর্সনা করিস না পুত্র। মাতা অর্জুন জননীকে অর্জুন জননী বলবো না তো কি বলবো? তুই কি জানিস বাবাকে তোকে জন্ম দিয়েছে কে তোর আসল মাতা? মা কোথা থেকে কেন বলছো মাতা? আমি তো জানি অধিরথ মোর পিতা, মাতা মোর রাধা। এছাড়া এটাও জানি মাতা কোন ভাগ্নি মাতা আমাকে জন্ম দেওয়ার পর, কোন ভাগ্নি আমাকে জন্ম দেওয়ার পর এই নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। তুমি যখন এই কথা বললে, তুমি যখন এই প্রশ্ন তুললে, তুমি কি জানো কি আমার জন্মধাত্রী মা? পুত্র আমি জানি পুত্র, আমি জানি পুত্র কে তোকে জন্ম দিয়েছি, কে তোর আসল মাতা। তাহলে বলে দাও না মাতা, কেন তুমি নীরবে রয়েছে জানো মাতা? কতবার আমি তাকে মা মা বলে ডেকেছি, কতবার আমি স্বপ্নে তাকে মা মা ডেকেছি। যেই না মা মা বলে শুনে যাই, তারপর স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে যায়, পাইনি আমি তাদের দেখা। তুমি একটিবার বলে দাও না সে আমার সেই জন্মধাত্রী মা, একটিবার বলে দাও না। পুত্র যার জন্য তুই পৃথিবীতে এসেছিস পুত্র, যার জন্য তুই এই সূর্যের আলো দেখেছিস পুত্র, যে তোকে জন্ম দিয়েছে সে আর কেউ নয়, সে হলো এই অর্জুন জননী কুন্তি। আমি বিশ্বাস করতে পারছি না পুত্র আমার, আমি তোকে জন্ম দিয়েছি, তুই আমার জ্যেষ্ঠ পুত্র, আমার কোল আলো করে তুই প্রথম এসেছিলিস পুত্র, তুই আমার প্রথম সন্তান। মা তুমি সত্যি বলছো? তুমি আমার মা, তুমি আমায় জন্ম দিয়েছিলে, তারপর জন্ম দেওয়ার পর নদীর জলে ভাসিয়ে দিয়েছিলে, সেই তুমি আমার মা, আমার মা মা। এই মা গো এই পৃথিবীতে
পৃথিবীতে আসা তার মায়ের কাছে যায়, তার মা তাকে কত আদর করে মা কত আদর করে কোলে তুলে নেয়। তুমি আমার কোলে তুলে নেবে না মা? আই বাবা, ওরে সোনা মানিক আমার, তুই আমার পুত্র, তুই আমার জ্যেষ্ঠ পুত্র, তুই আমার কোলে আয় না বাবা, তুই আমার বুকে আয় না বাবা। আই রে সোনা আমার বুকেতে আয়, কাঁদেও না দূরে। আরে পুত্র আয় বাবা, আমার কোলে আয়। আই রে সোনা আমার বুকেতে আয়, কাঁদেও না দূরে। তোর খুশিতে আমি মা, তোর হাসিতে আমি, তোকে আমরা ভালোবাসি, তোকে আমরা ভালোবাসি। আই রে সোনা আমার বুকেতে আয়, কাঁদেও না পুত্র। এ মাগো আমি তোকে কত আদর করবো জানিস বাবা, আমি তোকে মন ভরে আদর করবো, মন ভরে আদর করবো। রাজা দাঁড়িয়ে দিল ঘুরত মনে মনে।
আমার মায়ের কোল, চাই না আমি আমার রত্ন সিংহাসন, স্বর্ণ রূপই মোড়া রত্ন সিংহাসন। কিন্তু মা, আজ আমি কোথা, আমি তোমায় একটা কথা জানতে চাইবো মাতা, কেন তুমি আমাকে তোমার স্নেহ থেকে এতদিন বঞ্চিত করছো মাতা? কেন তুমি আমাকে পাঁচটা ভাইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত করছো মাতা? আজ যে তোমায় বলতে হবে মাতা, আজ যে তোমায় বলতে হবে। পুত্র, সন্ধ্যা হলে আমি যখন তোকে জন্ম দিয়েছিলাম, আমি যখন তোকে জন্ম দিয়েছিলাম পুত্র, তখন আমি কুমারী ছিলাম। আমি কুমারী অবস্থায় তোকে জন্ম দিয়েছিলাম, কিন্তু লোকলজ্জার কারণে বাধ্য হয়ে আমি তোকে এই নদীর জলে ভাসিয়ে দিয়েছিলাম পুত্র, নদীর জলে ভাসিয়ে দিয়েছিলাম। মা, তুমি যদি নদীর জলে ভাসিয়ে দিয়েছিলে আমায়, তাহলে কেন তুমি জন্ম দিয়েছিলে আমায়? কেন তুমি আমার জন্ম দিয়েছিল মাতা? কেন কেন কেন? এই যদি বাবা কেন ভাষাইলে এই জীবন কেন তুমি কেন করিলে এই ধন্য ধন্য মায়ের এ বাবা কেন অন্তিম কালে কেন অন্তিম কালে তুমি দিলে এই ধন্য ধন্য মায়ের তুই শান্ত হো না বাবা, তুই শান্ত হো না। তুই চল না আমার সঙ্গে পাণ্ডব শিবিরে। পাণ্ডব শিবিরে আছে তোর 5 ভ্রাতা, তুই তাদের বড় দাদা। তুই বড় দাদার কর্তব্য পালন করে হস্তিনাপুরকে কেড়ে নে। মা, তুমি কি কথা বলছো মাতা? আমি হবো হস্তিনাপুরের যুবরাজ? না বাবা না, যে চিরকাল মাতৃস্নেহ পেল না, যে চিরকাল ভাতৃস্নেহ থেকে বঞ্চিত হয়েছে, সে আর রাজা হতে চায় না মা, সে রাজা হতে চায় না। আমি যাব না, আমি আর পাণ্ডব শিবিরে যাব না মাতা। তুমি চলে যাও, তুমি চলে যাও। আমাকে পুত্র ভিক্ষা দেবি না বাবা? হ্যাঁ মাতা, হ্যাঁ, আমি তোমায় পুত্র ভিক্ষা দেব। শোনো মাতা, সর্বত্র তোমায় ভদ্রপুত্রের জননী বলেই জানে। তুমি ভদ্রপুত্রের জননী থাকবে মাতা, কখনো তুমি ষষ্ঠ পুত্রের জননী হবে না। আমি অথবা অর্জুন, দুজনের মধ্যে একজন বেঁচে থাকবো মাতা, দুজনের মধ্যে একজন বেঁচে থাকবো। ওই আমি ওকে মারবো না, হয়ে আমি ওর মানে মরবো। চলে যাও মাতা, চলে যাও।
এই মাঝে বড়ই ধনে মাঝে বড়ই মায়বী এই সংসারে রে কেহ নাই রে আপন চলে যাও মাতা, তুমি চলে যাও। আর একটু পরে শুরু হবে আমার ভাইদের সঙ্গে মহারণ। তুমি চলে যাও মাতা, তুমি চলে যাও, তুমি চলে যাও।